ওই দেখো তো এই ফেসবুকে চালিয়ে সামনে দেখাইতে সামনে এটারও দরকার না না আগে উঠে গেছে না লাগে না আর লাগে আমার লাইলে লেফটে যাই লিখো ফেসবুকে হ্যাঁ ইগো সন্ধ্যারে ফটো দিও আমি আর কইব এরা করে দিয়েছে লেফটে অনুকূল ভাই হইলা দিতা যাইবা তাই না বাড়ি দেখাই ইনি তো বাসা তারা ও সাইডে লোক নাম জানা যায় বিরাট বড় হ্যালো আমি জানি যে তারা কিছু লাকড়ির ব্যবসা তুমি জানো আপনার